আমি লাস্ট সামনে রেডি হইছে ও রেডি করে দিনা আছে আচ্ছা এটা তো আমি টাইম বংজি মুভ করব আচ্ছা তো ঠিক আছে তো ফল বাজে বি আর মখন তো ঠিক খামান আছে তো রামানো খান ওসর তো বি মিশাম শান্তি পেরা বি সিম কাঙ্গি ফল বাজে করে দিয়ে আচ্ছা আচ্ছা ঠিক আছে তো আমি যাব এ আ এটা তো আমি লাগে বার টিভি বংজি আছে ওকে টিভি হইছে এক টাকা বি নাই পানী খালি হ্যালো সাথী খড়ি আছে আপনি হই ও খড়ি আছি মই হই হই আচ্ছা তো একবার আমার লগত একবার যাই দিই না তাই কি একবার কথা করব আমি আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা মই দিয়ে যাই দেবো দেই ঠিক আছে তো আচ্ছা আচ্ছা খালি আছে না ও আচ্ছা পৌঁছে কথা বলবি দেই আম্মা আম্মা হ্যালো মা আমি ফি দিয়ে বলেছি এই কারণে 10,000 পাঠাই দিবি দে কালি যা মহিনা দিবি 9,000 দিছি না হয় ও দিবি মানুষ কে থার বিনা দিছে কুটি ফিলাইছি না এ যা মহিনা আগে ছাড়াবি দে আমি কালি লাগে নইলে আমি বাবা সাহেব দে আপনি ভাষা বুঝব কলে তো মই মানুষ কে দিবি থার বিনা দিব মই বান খা করে দেখো না হয় কিনা করব না কালি বি সাদিকা আমরা পার্টি দিয়ে ইনভাইট করে আছে হাতি পয়সা এক টাকা বি নাই উপায় নাই মা লগ হইলে বি মাঙি চাব একবার আরো সাথে কি কল করব মানবি না হ্যালো হ্যালো সাথী আপনি খড়ি আছে না হই হই ও আছে মই খড়ি আছে হই খুড়ি কিবা এরেঞ্জ করে আছে আচ্ছা আপনি কি দুঃখ দিয়ে আছে আজি বি একবার খড়ি চাই দিবি না আমাকে কি একবার কথা করব আমি এই কোন চাই দিব আচ্ছা আচ্ছা ঠিক আছে রুকিবি দে ঠিক আছে তো আচ্ছা আচ্ছা আম্মা আছে না আছে ও আপনি না বাজা কথা করব গাইস ঠিক আছে হ্যালো লাম্মা মগন হোস্টেল ফি মাঙি আছে তো এই কারণে কালি সাম দিয়ে 15,000 বাতাই দিবি দে আমি কি অল্প জলদি বিচারি না দে আচ্ছা আচ্ছা ঠিক আছে মই বিচারি না যাব দে এটা তো কাম করব কইলে বি বুড়ো এসে কাম করব কইলে বি না পারে এটা মানে কি কি লব না নাই কি না যাব আপনি বুড়ি হয়েছি তো আপনি কিনে একে তো লইছি বলে নহব তো আপনি বার নালে মই মানুষ কি বিকাবলে আছি তো এটা মরম বার লিবি না তো একো নয় আপনি বার মানুষ কি বিকাবলে আছে মই লব ইনি কি মান লব আপনি মই তো বুড়ি হয়েছি এটা বার পয়সা বি বুড়ো বলে না জানি এটা বার আপনি কি মান দিব বলে মনে আছে না দিবি না আচ্ছা একো নয় ইনি কইলি তো বলে এটা যা দাম দে ফর্ম একটা থাকিব এটা ফিল আপ করে যাবি দে আর কালি আইবি আনি হ্যাঁ আজি তো মন লাগতে যাব আচ্ছা যাব কেন ওয়ান ইটারনিটি লেটার আম্মা হ্যাঁ আম্মা আসি দে আচ্ছা আচ্ছা আই দে আচ্ছা
아마. 아오. 이도 기라 바니세. 아로 사비도 갑비. 말 리터라세. 이도 마누 기나 가고. 암니 가비. 야 이나 너고이나. 이도 가니도 해 잡아다. 아니. 아오. 디진도 바로 잡어. 잡아다. 사디간 너고도 액벌 룩 그리고. 아차. 네. 아차. 아이비 잡어. A few moments later. 아직도 아픈 클리비. 오 사디. 어이. 사디 기대 아직. 아직 아직도. 아니. 빨리 굴러 아직도. 아차도 티가 세 있구나. 열로. 티 단대 아직 두준. 어 이니가. 어. 열로 빨리 굴러. 나 굴러도 있구나 이다. A few inches later. 바자도 알로 꾸디제시나 팟비 카네 부글란테고 에퍼프샤로 자와. 아, 사디 가비. 아드님이 아담데 액다도 아니네 발 되게. 아니네서 회리 바리네서 도미. 달리와스 나. 콜럽 따라 다리 아브라. 바리네서. 또 디스크리 사브데. 디스크리. 다이. 뭐? 아지 나가도 콜럽 발라서 도. 아, 비치 발라지. 인상 마음 마음 발라지. 오예 허 인다스 나. 아니, 아드님이 디스크리 사리나. 오 사디. 어 이시 디나 미도 끼 그래 다시 예 스쿨 비 차리지 끼 그로 아니가 맞아 나이 다게 맞아 끼 그래지 만 티비 파티 나이나 아이비 파티 나로 그러나 올라 비지 나이 뭐 아니 자이 아차 아차 좀 뛰어 이디 아차 아차 아 끝났어요 너 네 예 거리 다가 설빈 내지 몰라 자도 이쁜 아이 가리 라스에서 이도 가비 이도 가야 되나 줘 이것에 가고도 가리 너 이 길이 보시 어? 뭐 그리고 이대로 잘라 네 잘라 이 잘라 잘라 잡아 에이 엄마 아버님 아직도 사리가 어디 미신 소름 기다시대 엄마 오 엄마 엄마 아니 사부도 엄마 깨우시나 엄마 엄마 저기 깨우셔야 아니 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 사태가 너 액발 좀 그러고도 깨우시나 엄마 아니 아저씨 엄마 깨우셔 아 아버님 아버지 대기 좀 어디다 엄마 할로 어디다 할로 사태 엄마 아이야 할로 깨우셔 아버님 거리 대기 좀 그래 액발 아이구나 어디나 하 혼자지 깨우시나 아니 어? 사디빈 나 이거 보이세요? 빛나고 그러구나? 엄마! 엄마! 입만 들어오시 아직도 물 납배신 녹이 내세요 액벌 녹불이 사고 엄마! 어우! 어? 엄마도 나이? 나이도? 그래 하시나? 아야 나이도 이도 눈에 잘이나 비린 자식도 내가 어이 기박 감으세 지금부터 다가도 안 되세요 어이 어이 백을 안 내고 기박 거시야 아 입고 가네요 입고 가네 어이 어이 나이도 몰라 배신 당시도 어 이니가 어이 이리부라 아직도 이니 제가 애플 보리고 요나 아수도 어 입고 가네요 입고 가네 안 내고 어이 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 이땐 안나 안마도 몰라 호스피도데 기니피 가고 그 날씨도 어 근데 뭐 입에 만나 부리듯이야 근데 애플 입만 리퀘스트 그래야지 네 몰라 봤자 두사 자가도 불려세 어 보이사 집을 내나이 이러면 기니 비가 보고 봐 맞아 뭐이 뭐이나 다기나 이니 왜 되지 어 맞아 맞아 뭐이 몰라 배신도 기나 하세 그러나 니 지갑 굴려 아 응 원래 비도 셋 뉴스 두 분이나 비시 문도 거지 뭐이 비 어이 어이 내가 봐 원래 비 앞니 마나 다기 내비 팔바 다기 비 아차도 뭐이 되지 다 다기 봐 아차 아차도 아차 아차 아이야